আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি বানাবো পনির পরোটা। এর জন্য আমি প্রথমেই পনিরটাকে ভেঙে নিলাম এবং এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি ও ধনেপাতা কুচি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ ও 2 চামচ ছাতু এবং শেষে দিয়ে দিলাম ঘি। এরপরে এগুলি একসাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপরে একটি গামলায় আটা নিয়ে তার মধ্যে স্বাদ অনুসারে লবণ ও সরিষার তেল দিয়ে পানি দিয়ে ভালোভাবে আটা মাখিয়ে নিলাম। এরপর পরোটা বানানোর জন্য গুটি কেটে নিলাম। প্রথমে রুটির মতো বেলে নিয়ে এর মধ্যে মাখিয়ে রাখা পনির দিয়ে পরোটার মতো গুটি বানিয়ে নিলাম। এরপর এটি বেলে নিলাম। পরোটা বেলা হয়ে গেলে একটি তাওয়ায় তেল গরম করে নিয়ে তাতে পরোটাটি দিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে এপিট ওপিট করে উল্টে ভালোভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পনির পরোটা।